প্রিয়াঙ্কাস ফুড ডায়েরিতে তোমাদের সবাইকে ওয়েলকাম। আজকে কিন্তু আমার চ্যানেলে থাকছে বাঙালির একদম ট্র্যাডিশনাল একটা রান্না, যে রান্নাটা চিরদিন হয়ে আসছে সেরকমই একটা রান্না, লাউ চিংড়ি নামটার সাথে সবাই পরিচিত। তো চলো দেখে নিই কী করে রান্নাটা আমি করছি। আর প্রিয়াঙ্কাস ফুড ডায়েরি চ্যানেলটাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করব ভালো লাগলে। আর বলবো আজকের এই পদ্ধতিতে একবার এই লাউ চিংড়িটা রান্না করে দেখতেই পারো। তার জন্য কিন্তু আমি লাউটা গ্রেট করে নিয়েছি। লাউটা কুচিয়ে নিতে পারো, তবে এভাবে গ্রেট করে নিলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর লাউটা গ্রেট করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। সুন্দর করে ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি লাউটাকে অ্যাড করে দেবো। আর এই রান্নাটার জন্য কিন্তু খুব একটা মশলারও দরকার হয় না, একদম সিম্পল রান্না। গরম আসছে সামনে, তাই গরমে স্পেশাল কিছু খেতে চাইলে কিন্তু এটা করতে পারো। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। কিছুটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি নুন। প্রথমেই কিন্তু নুনটা অ্যাড করব না, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে হলুদ অ্যাড করেছি। তারপরে কিন্তু রান্নাটা যখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে লাউটা, তখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করে নেব ঢাকা দিয়ে, যাতে চিংড়ি মাছের সাথে লাউটা সুন্দর করে মিশে যায়। আর অল্প করে দেব চিনিটা যারা পছন্দ করে না তারা এখানে না দিলেও পারে। আর লাস্টে দিয়ে দিচ্ছি আমি একটু ময়দা। এই ময়দাটা ছড়িয়ে দেওয়ার কারণে কিন্তু রান্নাটার থেকে কোনো রকমভাবে জল বেরিয়ে আসবে না রান্নাটা করে রেখে দেওয়ার পরে। তো সেই জন্য এটা অ্যাড করেছি। এবারে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেওয়ার পালা। আর একদম লাস্টে একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম আমি। এত সহজে কিন্তু একটা সুস্বাদু রান্না তৈরি হয়ে গেল, এবং ট্র্যাডিশনাল বাঙালি রান্না। তবে এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো, তোমাদের কেমন লাগে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। টাটা।